হ্যালো ফ্রেন্ডস, অপর্ণা কিচেনে আজ আমি বানাবো চিকেন কোরমা। চিকেন কোরমা বানানোর জন্য দেখুন আমি 800 গ্রামের মতন চিকেন নিয়ে নিয়েছি। দেখুন বড় করে পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে দেবো 1 চামচের মতো লেবুর রস, বড় চামচের 1 চামচের মতো। আর দিয়ে দেবো লঙ্কা পাউডার 1 চামচের মতো, কাশ্মীরি মির্চা পাউডার 1 চামচের মতো। আর দেবো এর মধ্যে 1 চামচের মতন হলুদ গুঁড়ো। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো বড় চামচের 2 চামচের মতো। আর দিয়ে দেবো 1 চামচের মতো সর্ষের তেল। এক চামচের মতো নুন। এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেখে এটিকে আমি ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেখে দেবো। যদি আপনাদের ফ্রিজ থাকে ভালো, ফ্রিজের মধ্যে রেখে দেবেন 1 ঘন্টা। যদি না থাকে ঠান্ডা জায়গার মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবেন। দেখুন এইভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি। এটিকে আমি ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার মতো। যদি জলদির মধ্যে বানাতে চায় তাহলে আধা ঘন্টা রাখবেন, বেশি রাখলে ভালো হয়, ওই জন্য বলেছি 1 ঘন্টা। দেখুন বড় বড় 3টি পেঁয়াজকে এইভাবে আমি কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এগুলোকে আমি তেল দিয়ে ভেজে নেব। হাতের সাহায্যে এভাবে করে নেবেন, সব পেঁয়াজগুলো ছেড়ে যাবে, এক একটি দানা হয়ে যাবে। এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে আমি তুলে নেব। লাগবে গোটা ড্রাই ফ্রুট, কাজু নিয়ে নিয়েছি 4টা, আলমন্ড নিয়েছি 8টা। এগুলোকে আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন পেঁয়াজগুলো আমি ভাজার জন্য কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে 2 চামচের মতো রিফাইন অয়েল আমি দিয়ে দেবো, বড় চামচে 2 থেকে 3 চামচের মতো দিয়ে দেবেন, যেমন পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যায় সেইভাবে তেলটি দেবেন। এই চামচের হবে 4 থেকে 5 চামচ, বড় চামচে হলে 2 চামচ হবে। এটা আপনারা পেঁয়াজটাকে ঘিয়েও ভাজতে পারেন। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করে ব্রাউন কালার হয়ে গেলে আমি নামিয়ে নেব পেঁয়াজটা। দেখুন এইভাবে ব্রাউন কালারে করে পেঁয়াজগুলোকে ভেজে নেবেন, একদম কালো করে পুড়িয়ে নেবেন না। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। দেখুন আমি চিকেনটি ফ্রিজের থেকে বার করে আনলাম। এটিতে প্রথমে আমি লেবুর রস দিয়েছিলাম, একটা চিকেনের গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে, ওই জন্য লেবুর রস, না হলে দই থাকলে দই দিয়ে দেবে। আমি এখন দইটা দিচ্ছি না, দই আমি পরে দেবো। আমি ওই জন্য লেবুর রস দিয়ে আর আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ো আর নুন এগুলো দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। দেখুন পেঁয়াজগুলোকে
আমি ভেজে নিয়েছি এভাবে। এটাতে জল দেবো না, শুধু এইভাবে আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন কাজু আর অ্যালমন্ড আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এগুলোর মধ্যে মশলা লাগবে, দেখুন গোটা মশলা লাগবে, দারচিনি লাগবে, লং, এলাচ, গোলমরিচ আর গোটা জিরা ফোড়নের জন্য। আর মশলা লাগবে জিরে পাউডার 1 চামচ, ধনে পাউডার 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ নিয়েছি। আপনারা নুনটা আন্দাজ মতো দেবেন। আর এর মধ্যে লাগবে দই। দই আমি দেখুন কিছুটা কম 1 বাটির মতো নিয়ে নিয়েছি, ফেটে রেখে দিয়েছি আমি। ভালো করে ফেটে নেবেন দইটা। আর লাস্টে আমি দেবো অল্প বাটার দেবো, আর 1 চামচের মতো গরম মশলা দিয়ে দেবো লাস্টে নামাবার আগে। দেখুন প্রথমে আমি কড়াইটিতে দেখুন অল্প রিফাইন অয়েল ছিল বেঁচে, ওর সাথে আমি 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন এর মধ্যে আমি গোটা মশলাগুলো দিয়ে দেবো। তেজপাতাতে আমার অল্প জল ছিল, তাই এইভাবে আওয়াজ হচ্ছে, ছিটকাচ্ছে। দেখুন এলাচটিকে আমি ফাটাতে ভুলে গেছিলাম, ওই জন্য তেলে দেওয়ার টাইমে দেখুন ফেটে গেল, ফট করে আওয়াজ হলো। আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি চিকেনটি ঢেলে দেবো। ম্যারিনেট করা চিকেনটি আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন যে মশলাগুলো আমি রেখেছিলাম এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে আমি রেখে দেবো। দেখুন পেঁয়াজটি আমি বিনা জল দিয়ে আমি পিষে নেব, জল দেওয়া চলবে না কিন্তু। এগুলো পেস্ট বানিয়ে নেব। দেখুন 5 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজটি এভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দইটা দিয়ে দেবো। দইটি যখন দেবেন গ্যাসটি অফ করে দেবেন, কেননা গরমে একদম আঁচটা জ্বালা থাকলে দইটা দিলে ফেটে যাওয়ার চান্স থাকবে। ওই জন্য দইটি দিয়ে তাড়াতাড়ি নাড়াচাড়া করে নেবেন। আর দইটি ভালোভাবে ফেটিয়ে নেবেন, তারপরে এর মধ্যে দেবেন। দেখুন এর মধ্যে আমি জল দেবো না। দেখুন এটা দইয়ের থেকে জলটি বেরোবে। এটিকে আমি 5 থেকে 6 মিনিটের মতো ঢাকা দিয়ে কম আঁচ দিয়ে ফুটিয়ে নেব। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দেবেন, যত আমি নতুন
নতুন রেসিপি বানাবো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি এটিকে 7 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এটি হয়ে গেছে। এর মধ্যে আমি বাদামের পেস্টটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নুনটি আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন। দেখুন এটাকে আমি 2 মিনিটের মতন এইভাবে হালকা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে উপর থেকে গরম মশলা আর অল্প একটু বাটার দিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে চিকেন কোরমা। দেখুন উপর থেকে 1 চামচের মতো আমি গরম মশলা দিয়ে দেবো, অল্প একটু বাটার দিয়ে নাড়াচাড়া করে নেব। আপনারা বাটারও দিতে পারেন, ঘি দিতে পারেন। ব্যাস আমার রেডি। এটাকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন কোরমা রেডি। আপনার গ্রেভিটা যেমন রাখবেন, কিন্তু এইভাবে রাখাটা ভালো হবে। বেশি রাখলে খেতে অত ভালো লাগবে না। এটা আপনারা পরোটার সাথে, লুচির সাথে, নানের সাথে, ফ্রাইড রাইসের সাথে, সবের সাথে খেতে পারবেন। খুব টেস্টি হয়েছে। দেখুন যদি আমার চিকেন কোরমা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটি খুব তাড়াতাড়ি বানানো যাবে। বানিয়ে অবশ্যই একবার বাড়ির মধ্যে খাবেন। খেয়ে একটি কমেন্ট করে জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। বাই।